এখানেই রান্না হয়? বাহ। রান্না কি চুলাতে করেন না কারেন্টে? ওই গ্যাসে গ্যাসে গ্যাসে। পানি 2টা। कितना रे 35 में ইন্ডিয়ার ট্রেনের রান্না হয় হচ্ছে এখানটাতে। পানি নিতে এসেছিলাম, ওই দেখেন আমি ভয় ভয় মতো করব। তো এই দরজা ছেলে ঢুকলাম। এটা কি ফার্স্ট এসি ক্যাবিন? হ্যাঁ ফার্স্ট এসি। আচ্ছা, এটাতে হচ্ছে 2টা করে সিট থাকে? দুটো না, 4টে থাকে, কোনটা দুটো থাকে। আচ্ছা আচ্ছা। দুটোতে দুটো করে থাকে। এগুলার ভাড়া কেমন? 5000 টাকা পার। 5000 টাকা। একসাথে যদি প্যাসেঞ্জার এখনো যেতে পারেন। না, আমরা তো 2তে আছি। এখন বসে যান, আমাকে 1000 টাকা দেন, আপনি বসে। ও আচ্ছা, না ওইটা না, আমি যখন কাটবো টিকিট একসাথে 2টা প্যাসেঞ্জার অ্যাড করে, তখন কি একই রুমে 2 জনের পড়বে? হ্যাঁ, এইটা এটা 4টে আছে, এটা 4টে। এর ভিতরে কি দুটো আছে? মানুষ দুটো সিট আছে। মানুষ আছে এর ভিতরে? হ্যাঁ, মানুষ খালি নেই? না, খালি নেই। দুটো সিট এগুলোতে থাকে, দুটোতে হচ্ছে কি দুটো থাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইচ ক্যাবিনটা দুটো থাকে। আর একটা থাকে মানে মানে একটা ক্যাবিনে 2টা সিট থাকবে? 2টা সিট থাকবে। এগুলোতে সবই 2টা সিট না, থাকবে? এটা এগুলোতে 4টে করে সিট আছে। আচ্ছা আচ্ছা। দুটো কেবিনে এরকমে দুটো করে আছে। আচ্ছা আচ্ছা। সেটার জন্য বলে, মানে সেটা ক্যাপাসিটি বলে দেয় ওখান থেকে যে দুটো আছে। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। ওকে, ধন্যবাদ। তো 1000 টাকা দিলেই নাকি মিলে যাবে? কি সিস্টেম রে ভাই, মজা করলো কিনা জানি না। ওই দেখেন ওই সাইডে আরেকটা ট্রেন যাচ্ছে। এটা হচ্ছে 2 এসি। সেকেন্ড এসিটা মূলত অনেক দারুণ। কাজের গল্পটা আছে না, ওটা অরিজিনাল। চাই চলে আসলাম আমাদের ক্যাবিনে। রান্না দেখে আসলাম কিভাবে হয়। সবাই নাক ডেকে ডেকে ঘুম পাচ্ছে। একটু যদি বাইরের সাইডটা দেখতে চাই তাইলে হচ্ছে দরজাটা খোলা লাগবে। এই হচ্ছে খুলে গেল, আর এই হচ্ছে খুলে গেল। বাইরেটা অনেক তপ্ত গরম, আর ভিতরের সাথে একদম এসি, ঠান্ডা লেগে যায়। এখন তো ট্রেনের জন্য ওই সাইডটাতে দেখতে পাচ্ছেন না,
পাহাড়টা ছেড়ে এসেছি। প্রচুর পাহাড় পেয়েছিলাম, অনেক বড় বড় পাহাড়, পুরাকৃতিক পোড়ামাটির উঁচু উঁচু পাহাড় টাইপের। তারপরে সব কিছুই পার করে এসেছি। এটা জংশন, সামনে যেতে ভয় করে। ট্রেন চলছে, আশেপাশে কত মানুষ, কত মানুষের বসতভিটা, কত জনজীবন, কত ঐতিহ্য, কত সংস্কৃতি, কত স্মৃতি, সব কিছু পেরিয়ে চলছি আমরা ট্রেনে। আমাদের 1727 কিলোমিটারের জার্নির শেষ হবে আজকে সন্ধ্যায়। এই মুহূর্তে টাইমটা হচ্ছে, যদি আমি দেখি, 12টা 27। ওই তো 6টার দিকে আমাদের ট্রেনটা আমাদের গন্তব্যে থামবে। গতকাল উঠেছিলাম আমরা হচ্ছে 2টা 40 ট্রেনের ভিতরেই ঘুম, নাওয়া খাওয়া। অবশ্যই নাওয়াটা হয় নাই। ড্রেসটা চেঞ্জ করা হয়েছে, এখানেই বাথরুম, এখানেই সব। এটাই হচ্ছে আমাদের একদিনের সংসার ট্রেনের মধ্যে। তবে আপনারা যারা কাপল আসতে চান, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তারা ফার্স্ট এসি, যেটা ফার্স্টের দিকে, ওই তো ট্রেনের একজন বলেছে যে একটা ক্যাবিনে 2টা রুম থাকে, ওইটা নিতে পারেন। আপনাদের আর সেই বরিশালের লঞ্চে ওইটা নিমো ক্যাবিন রুম, ওইটা আর করা লাগবে না, ঠিক আছে। এখানে ট্রেনে, ইন্ডিয়ার ট্রেনের ক্যাবিন রুম অনেক ভালো, এসি পাবেন, 2টা বেড পাবেন, ইচ্ছা মতো আপনারা হানিমুন করতে করতে, উপভোগ করতে করতে যাইতে পারবেন। কারণ আশেপাশের যে নেচারটা, যেটা উপভোগ করারই মতো, অস্থির, যেটা ভাষায় প্রকাশ করার মতো না, অনেক ভালো। বাইরে থেকে খাবার নিয়ে উঠবেন, কারণ এখানকার ভিতরের খাবারটা নাকি অতটা সুন্দর করে রান্না করা হয় না। কারণ অনেক মানুষের খাবার তো, দেখলেনই তো কীভাবে রান্না করা হচ্ছে, তাড়াহুড়া করে রান্না করা হয়, এত মানুষের খাবার, এই জন্য এরকম সমস্যাটা হয়। আর আপনারা যারা হানিমুনে আসতে চান, ট্রেন জার্নিতে অনেক দূরে যাইতে চান, তারা 3-4 মাস 5 মাস আগে টিকিটটা কনফার্ম করে রাখলে খুব দারুণ সিট পাবেন। আর ফার্স্ট এসিটা আসলে অনেক আগেই বুক হয়ে যায়, অল্প পরিমাণে থাকে তো, এই জন্যে। ওই সাইডটাতে প্রচুর জঙ্গল, প্রচুর গাছপালা, ওই সাইডটাতে সবুজের সমারোহ।